मिले दिल खिले और जीने को क्या चाहिए। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন কিছু রিংটোন শোনাতে চলেছি যে রিংটোনগুলোকে তোমরা তোমাদের ফোনে সেট করলে কিন্তু তোমাদের ফোনের রিংটোনকে যে শুনবে সেই কিন্তু চমকে উঠবে এবং তার কিন্তু সেই রিংটোনগুলোকে অবশ্যই ভালো লাগবে। তো তার জন্য কি করতে হবে? তার জন্য একটা ওয়েবসাইটকে ওপেন করতে হবে, যেটা তোমরা গুগল ক্রোম ব্রাউজার থেকেও ওপেন করতে পারো। এছাড়া তোমরা চাইলে গুগল থেকে ওপেন করতে পারো। তো ওয়েবসাইটের নাম হলো ringtones.com, ঠিক আছে? ringtones.com বলে সার্চ করবে গুগল ক্রোমে, তাহলে এই ওয়েবসাইটটা চলে আসবে। আর এই ওয়েবসাইটটা আসলে দেখো এখানে অনেক রিংটোন রয়েছে, কিন্তু তুমি যদি চাও কোনো ক্যাটাগরি হিসেবে সেট করতে, তো উপরে যে থ্রি লাইন আছে সেখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো হিন্দি রিংটোনস, পাঞ্জাবি রিংটোন, ইনস্ট্রুমেন্টাল রিংটোনস, মোবাইল রিংটোনস, টিকটক রিংটোনস, তামিল রিংটোনস, ইংলিশ রিংটোনস, তো নানা রকমের কিন্তু রিংটোনস আছে। তো তুমি দেখো নেম রিংটোনসও আছে, তোমার নামেরও কিন্তু এখান থেকে রিংটোন সেট করতে পারো। এছাড়া স্পেশাল কিছু রিংটোনস আছে, পাগল ওয়ার্ল্ড রিংটোনস আছে, তো যা ইচ্ছা এখান থেকে সেট করতে পারো। তো আমি তোমাদেরকে একটা শোনাচ্ছি, দেখো যেটাকে তোমাদের শুনতে ইচ্ছা করবে, এখানে প্লে বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো চলে এসছে। এরপরে দেখো এখানে এই যে প্লে বাটন রয়েছে, এখানে একবার ক্লিক করবে। তো দেখো তোমরা কিন্তু শুনতে পারলে রিংটোনটাকে। এবার দেখা গেলো তুমি চাইছো যে এই রিংটোনটাকে তোমাদের ফোনে সেট করতে, তো কি করবে না, এখানে যে থ্রি ডট আছে পাশে সেখানে ক্লিক করবে। ক্লিক করলে ডাউনলোডের অপশান আসছে, তো ডাউনলোডে ক্লিক করবে। ক্লিক করলে দেখো ডাউনলোড ফাইল হয়ে গেছে, তো ডাউনলোড হয়েও গেছে। এবার তুমি চাইলে কিন্তু এটাকে খুব সহজে তোমার ফোনের রিংটোন হিসেবে সেট করতে পারো। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা সবার খুব কাজে লাগবে। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।